Assalamu alaikum. Hello and welcome to my channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 12th part of sentence connectors. Today's class will be much more important and much more interesting for you because today we will learn how to mention duration of time, right? Just like whenever we have a conversation, sometimes we might have to say or mention any duration of time, like I am working from this time to that time, or this will be done from this time to that time, right? So this kind of talking on, when we will put this kind of conversation, then how can we make it much more attractive, and how can we use different kind of words to mention this duration of time? We will learn about that very clearly, and also we will talk about familiar topics that we discussed on our previous sessions, like appropriate preposition and also completing sentence, and that is conditional. How can we complete sentences, and how can we only learn how to complete any kind of sentence using conditional rules, right? Today we will learn how to complete or how to fill a gap using that rule also, and we will also learn how to talk over any kind of topics, how to complete or finish any kind of talking using some special words. We will learn about that also. So today's class will be much more interesting, so I hope that you all will watch my class from start to finish. So before I start my class, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I believe that you will have a great time while learning with us, because we are making educational videos according to your syllabus and textbooks, so that you can learn something, and at the same time you can be you can prepare for any kind of exam. And we are not just talking about the only your textual textbook topics. We are talking about overall fact of any kind of grammatical sessions, so that you can learn something and you can also apply that knowledge on your English speaking course also. So our class is as much as important for you and all the students around you, because we are not just making classes for class 6. We are making classes from class 6 to class 10, every subject and every topic. So please do subscribe to our channel and share my channel to all the students around you, so that they can also get to know about me and they can also learn something from me every day. And those who are already our subscribers and watching our videos regularly, thank you very much for watching our videos, and thank you very much for not stopping your education. You are inspiring us to put our heart and soul on any kind of working. You are pushing us to work very hard to make our classes much more attractive, much more better for you, so that you can learn much more better. So please keep an eye on us every day, and please watch my video from start to finish every day. And if you face any problem and is there something wrong with my classes, then please let me know in the comment section, so that I can solve my problem and give you something much more better. And there's another thing I want to tell you, that those who are newcomers today, if you see on the screen, this is the 12th part of sentence connectors. So on my previous classes I discussed about several different rules of from almost 34 rules, because today I will start my class with rule 34. So on my previous classes I discussed about all over 33 rules. So please go through that videos, because that classes are very much important for you. On that session and on that classes we discussed about two portions. The first portion was how to talk in a company way or a corporate way, how can we talk with our superiors, our colleagues, our teachers. And on the second part, from part 8, we learned about how to put on some basic talkings, how to talk with our friends and family, how to have a good conversation with them. We learned about that a lot. So please go through that video, then come to this video, so that you can understand today's rule. If we step on rule 34, we can see a lot of things. So before you start learning with us, please take your pen and a notebook, and please grab a seat, take a sharp eye on my class, and listen to me very carefully, so that you can understand all the things. So rule 34 is all about two words, till and until. Whenever we are talking about any kind of duration, and like I'm talking that I will be working from this time to that time, right? So until that time, we can use till or until before the work start.
right? So we are talking about some time that on before that time we can stop working. So not pronouncing not talking about before, we can say that till or until. If we learn it on Bangla, we can get to know it much more clear. Till and until অর্থ হলো পর্যন্ত, রাইট? সো টিল এবং আনটিল অর্থ পর্যন্ত। যখন আমরা বলি যে অমুক সময় পর্যন্ত আমি কাজ করবো বা অমুক সময় পর্যন্ত সেই কাজটি করবে বা এরকম হবে, সো ওই পর্যন্ত ইংরেজিটাই হলো টিল এবং আনটিল। কিন্তু এখানে একটা তফাৎ আছে, তফাৎটা হলো টিল আনটিলের অর্থ সেম হলো, টিল হলো অ্যাফার্মেটিভ, আনটিল হলো নেগেটিভ। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে যখন আমরা কোনো সেন্টেন্সে টিল দেখবো তখন বুঝবো যে এটা একটা হলো একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, কিন্তু কোনো সেন্টেন্সে যদি আমরা আনটিল দেখি তখন আমাদের বুঝতে হবে এটা একটা নেগেটিভ সেন্টেন্স। যাই হোক, এটা আমাদের মানে এই সময়কার মূল প্রতিপাদ্য বিষয় না। আমাদের বিষয় হলো আমরা টিল এবং আনটিলকে কিভাবে ব্যবহার করব। আরেকটা জিনিস বলে নেই, টিল এবং আনটিল উভয় কিন্তু আমাদের সেন্টেন্স কানেক্টর, অর্থাৎ এগুলোকে আমরা লিঙ্কার্স হিসেবে ব্যবহার করতে পারবো, আবার সেন্টেন্স কানেক্টরস হিসেবে ব্যবহার করতে পারবো। সো যারা যারা লিঙ্কার এবং সেন্টেন্স কানেক্টরস এর বৈশিষ্ট্য এবং তফাৎ সম্পর্কে না জানো, আমার প্রথম ক্লাসটি দেখে নিবে, কারণ এই সেশনের প্রথম ক্লাসে আমি সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। সো দেখো এখানে দেওয়া আছে পর্যন্ত অর্থ হলো টিল এবং পর্যন্ত না অর্থ হলো আনটিল। সো এই দুটি ওয়ার্ড দিয়ে আমরা কি করি, একটা টাইম ডিউরেশন বলতে পারি। যেমন আমরা যদি উদাহরণগুলি রেখে আরো ভালো বুঝতে পারবো, এখানে দেওয়া আছে দেখো, প্রে টু আল্লাহ টিল দ্য সানরাইজ, অর্থাৎ সূর্যোদয় পর্যন্ত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো। এখন খেয়াল করো তো, এই যে সূর্যোদয় পর্যন্ত, অর্থাৎ এখন থেকে সূর্য উদয়ের আগ পর্যন্ত যে এতটুকু সময়টিকে আমরা প্রকাশ করছি কিসের মাধ্যমে, টিলের মাধ্যমে, রাইট? তারপরে দেখো স্টাডি হার্ড টিল ইউ লার্ন দ্য লেসন। সো স্টাডি হার্ড টিল ইউ লার্ন দ্য লেসন, এখানে দেখো লেসন, পুরো লেসনটা শেষ হওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু, অতটুকু সময়কে আমরা টিল দিয়ে আবদ্ধ করে দিচ্ছি। তারপর দেখো হি হ্যাজ ওয়ার্কিং আনটিল আই কাম ব্যাক, সে কাজ করছিল যতক্ষণ পর্যন্ত আমি ফেরত আসলাম। ঠিক আছে, এখন দেখো পরবর্তীতে আমি তোমাদের কিছু এক্সারসাইজ দিয়ে দিয়েছি। এই এক্সারসাইজগুলো তোমরা খুব ভালোভাবে শিখবে, ঠিক আছে, এবং ভালোভাবে শিখার সাথে সাথে ভালোভাবে প্র্যাকটিস করবে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবে যে এগুলোর অ্যান্সার তো কি হবে। তোমাদের সুবিধার জন্য আমি কিছু এক্সারসাইজ শুরু করেছিলাম। গত দুটি ক্লাসে আমি এর উত্তরগুলো দিয়ে দিয়েছি, রাইট? কিন্তু এই ক্লাসের থেকে আমি আর উত্তরগুলো দিব না। আগে ক্লাসগুলো দিয়েছিলাম যাতে করে তোমাদের অভ্যাস হয়ে যায় এক্সারসাইজ করার, আর এখন থেকে উত্তর দিব না। উত্তরগুলো তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, যাতে করে আমরা বুঝতে পারি যে আমরা যে ক্লাসগুলো করছি ওই ক্লাসগুলো দেখে তোমরা কতটুকু শিখতে পারছো। তো দেখো এখানে দেওয়া আছে, ওয়েট হিয়ার ড্যাশ আই কাম ব্যাক, বা হি স্টাডিড ড্যাশ দ্য টিচার লেফট। ঠিক আছে, উই স্টাডিড দ্যাটস দ্য টিচার লেফট। সো এই ওয়ার্ডগুলো বা এই এক্সারসাইজগুলো তোমরা কমপ্লিট করবে। If we move on to rule 35, we can see three words like still, still now, even now, right? So this kind of words can be used to mention that some work or some task are doing or some work are going through till this time, right? অর্থাৎ যখন আমরা বলবো যে কোনো জিনিস এখন পর্যন্ত চলছে বা এখনো চলছে, রাইট নাও দিস টাস্ক ইজ রানিং থ্রু, এখনো এই কাজটা চলে যাচ্ছে বা হচ্ছে, তখন কিন্তু আমরা চাইলে স্টিল বা স্টিল নাও বা ইভেন নাও কথাগুলো উল্লেখ করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যখন আমরা বলি যে সে এখনো তার জন্য অপেক্ষা করছে, বা এখন পর্যন্ত এই জিনিসটা হচ্ছে, বা এখনো কিন্তু আল্লাহ তাআলা আমাদের দিকে খুব ভালোভাবে নজর দিয়ে রাখছেন বা দেখছেন, বা এখনো আমার দুই পাশে দুই ফেরেশতা আমার মানে হিসাব কিতাবগুলো লিখছেন, আমি কি বলছি সবকিছু লিখছেন। তো এই যে এখন পর্যন্ত বা এখনো কথাগুলো, এগুলোকে ইংরেজিতে স্টিল, চিল নাও, ইভেন নাও, এই সকল ওয়ার্ড দ্বারা আমরা প্রনাউন্স করতে পারি বা মেনশন করতে পারি। দেখো এখানে আরো দেওয়া আছে, এখনো বা এখন পর্যন্ত চলছে বা তা বোঝাতে এ ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন দেখো এখানে দেওয়া আছে, ফার্স্ট আমি এখানে তিনটা এক্সাম্পল দাও, রাইট? সো ফার্স্ট এক্সাম্পলটা যদি আমরা দেখি, দ্য টিচার ইজ ডিসকাসিং দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ ইভেন নাও, অর্থাৎ শিক্ষক কি করছে এখন পর্যন্ত, আমি যে তোমাকে বলছি এখন পর্যন্ত সে কি করছে, ইংলিশের গুরুত্ব সম্পর্কে আমাদের সাথে আলোচনা করছে। তারপর দেখো হি ইজ স্টিল স্লিপিং টিল নাও, হি হ্যাজ নট ফিনিশড দ্য ওয়ার্ক, ঠিক আছে, সে এখন পর্যন্ত ঘুমাচ্ছে, সে কিন্তু কোনো কাজ করেনি। তারপর দেখো উই আর ডিসকাসিং দ্য প্রবলেম ইভেন নাও, আমরা এখন পর্যন্ত ওই প্রবলেম নিয়ে শুধু আলোচনাই করে যাচ্ছি। ঠিক আছে, তোমাদের জন্য আবার দুটি এক্সারসাইজ চলে এসেছে, এক্সারসাইজগুলো বাসায় করবে। দ্য স্টুডেন্টস আর প্লেইং ইন দ্য ফিল্ড ড্যাশ, রূপা অ্যান্ড রিপা আর ড্যাশ গসিপি। ঠিক আছে, এই দুইটা এক্সারসাইজ তোমাদের জন্য রয়ে গেল। পরবর্তী রুলটা যদি আমরা দেখি, রুল 36,
দেখো এখানে রুল 36 এ কিছু দুইটা ওয়ার্ড দেওয়া আছে, সাডেনলি অর অল অন এ সাডেন। যখন আচমকা কোনো ঘটনা ঘটে বা হুট করে কোনো জিনিস ঘটে যায় বা হয়ে যায়, তখন আমরা বলি কি হঠাৎ এরকম হলো, রাইট? যেমন আমরা বলি যে হঠাৎ বৃষ্টি আসা শুরু হলো, বা হঠাৎ করেই আমাদের জোরে বাতাস বওয়া শুরু হলো, বা অনেক ধরনের কথা কিন্তু আমরা বলে থাকি। সো হঠাৎকে আমরা ইংরেজিতে সাডেনলি অর অল অন এ সাডেন ব্যবহার করতে পারি। সাডেনলি অর অল অন এ সাডেন দুইটাই কিন্তু সেন্টেন্স কানেক্টর, মানে যে কোনো পজিশনে বসতে পারে। সো দেখো এখানে সাডেনলি বা অল অন এ সাডেন হলো হঠাৎ বা হঠাৎ ঘটে যাওয়া কোনো কাজ বা ঘটনার পূর্বে বা পরে এই লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয়। যেমন দেখা দেওয়া আছে, দ্যাট ডে উই ওয়ার রিডিং ইন আওয়ার রুম, সাডেনলি উই হিয়ার দেম ক্রাইং। ঠিক আছে, দ্যাট ডে উই আর রিডিং ইন আওয়ার রুম, সাডেনলি উই হিয়ার দেম ক্রাইং। পরবর্তী সেন্টেন্সটা যদি আমরা দেখি, উই ওয়ার ওয়াকিং অ্যালং দ্য স্ট্রিট, সাডেনলি এ ম্যান কেম টু আস রানিং। ঠিক আছে, হঠাৎ করে একজন লোক আমার কাছে দৌড়ে চলে আসলো। তারপর দেখো, দ্য ম্যান জাম্পড ইনটু দ্য রিভার অ্যান্ড ড্রাউন্ড, দিস হ্যাপেন অল অন এ সাডেন, হুট করে ঘটনাটি ঘটে গেল। ঠিক আছে, এইভাবে সেন্টেন্স গুলোকে তোমরা চাইলে কমপ্লিট করতে পারো বা ফিল ইন দ্য গ্যাপস গুলো পূরণ করতে পারো। তোমাদের জন্য দুটি উদাহরণ আমি দিয়ে দিয়েছি। দেখো, দ্য স্টুডেন্টস ওয়ার প্লেইং ইন দ্য প্লেগ্রাউন্ড ড্যাশ, দ্য হেডমাস্টার কেম দেয়ার অ্যান্ড টুক দেম টু ক্লাস। পরবর্তী সেন্টেন্সটা হলো, দ্য গোটস ওয়ার গ্রেজিং, এ টাইগার কেম অ্যান্ড টুক অ্যাওয়ে ওয়ান, ইট হ্যাপেন ড্যাশ। ঠিক আছে, তো এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আরেকটা জিনিস আমি তোমাদের মেনশন করে দিচ্ছি, যে এখানে সবসময় মনে রাখবা যে অল অন এ সাডেন বেশিরভাগ সময় কিন্তু ম্যাক্সিমাম টাইম তোমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পরেই বসে। ঠিক আছে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের পরে যদি শূন্যস্থান থাকে আর উত্তরে যদি সাডেনলি থাকে, তোমরা অল অন এ সাডেনটা ব্যবহার করবা। পরবর্তী সেন্টেন্সে যদি আমরা দেখি, আমরা যদি রুল 37 চলে আসি, দেখো এখানে তিনটা ওয়ার্ড নিয়ে কথা বলেছে, ইফ, ইভেন ইফ এবং আনলেস। ইফ, ইভেন ইফ এবং আনলেস আমরা কোথায় শিখেছি মনে আছে? আমরা যখন সেন্টেন্স কানেক্টরসে কমপ্লিটিং সেন্টেন্সে ছিলাম, তখন কিন্তু আমরা কন্ডিশনালের নিয়ম শিখেছিলাম। সো সেই কন্ডিশনালের নিয়মে আমরা ইফ সম্পর্কে শিখেছিলাম যে ইফের পরে যদি ফিউচার টেন্স থাকে, ইফের পর প্রেজেন্ট টেন্স থাকলে ফিউচার টেন্স হবে, ইফের পরে পাস্ট টেন্স থাকলে সাবজেক্ট প্লাস শুড উড হবে, ইফের পরে যদি সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভিত্তি থাকে তাহলে পরবর্তীতে শুড হ্যাভ অথবা উড হ্যাভ থাকে, রাইট? সো ওই নিয়মটাই কিন্তু আবার চলে এসেছে, যেটা আমি সবসময় বলে থাকি যে এভরি গ্রামাটিক্যাল সেশনস আর ইন্টাররিলেটেড এন্ড কোরিলেটেড। সো আমাদের সবকিছু সম্পর্কে জানা দরকার। ইফ, ইভেন ইফ অথবা আনলেস, এই তিনটার অর্থ হলো যদি, এমন কি যদি অথবা যদি না। ঠিক আছে, আনলেস অত যদি না। সো এই সকল শব্দ যখন ম্যাক্সিমাম থাকবে, পরবর্তী সেন্টেন্সটা নেগেটিভ ফর্মে থাকবে। যদি নেগেটিভ ফর্মে নাও থাকে, তারপরে কোনো একটা নেগেটিভ কথাই থাকবে, এটা না বোধক বা কোনো কনসিকুয়েন্টিভ মূলক কোনো কথাই থাকবে। আমরা যদি উদাহরণগুলো দেখি, যেমন দেওয়া আছে, দেখো, ইফ আই হ্যাড ইনাফ মানি আই উড এস্টাবলিশ এ কলেজ ইন মাই ভিলেজ। ঠিক আছে, তারপর দেখো, আনলেস ইউ ওয়ার্ক হার্ড ইউ উইল নট শাইন ইন লাইফ। তুমি যদি কঠোর পরিশ্রম না করো তাহলে কিন্তু তুমি জীবনে উন্নতি করতে পারবে না। দেখেছো, একটা নেগেটিভ ওয়ার্ড সেন্টেন্স। তারপর দেখো, ইউ ওয়ন্ট বি পেড আনলেস ইউ ডু ইউর ডিউটি ওয়েল। তুমি যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে কাজ না করবে, তুমি কিন্তু তোমার পেইডটা পাবে না, অর্থাৎ তোমার যে মূল্যটা আছে, কাজের মূল্য, সেটা পাবে না। তারপর দেখো এখানে দুটো উদাহরণ দেওয়া আছে বা এক্সারসাইজ দেওয়া আছে, এই দুটো এক্সারসাইজ তোমরা বাসায় করবা। ড্যাশ, হি অ্যারাইভড ইন টাইম, উই উড মিট দ্য চেয়ারম্যান। তারপর দেখো, উই উইল গো আউট ড্যাশ ইট রেইনস। ঠিক আছে, সো এই ওয়ার্ডগুলো বা এই এক্সারসাইজগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবে যে উত্তরগুলো কি হবে। সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই তোমাদের নাম আমরা মেনশন করে দিব আমাদের ভিডিওতে, যাতে করে সবাই জানতে পারে যে কারা প্র্যাকটিস করছে এবং কারা প্র্যাকটিস করছে না। পরবর্তী রুলটাতে যদি আমি চলে যাই, দেখো পরবর্তী রুলে দেওয়া আছে রুল 38 অ্যাবভ অল। যখন কোনো কথা বলার ক্ষেত্রে আমরা সর্বোপরি কোনো কথা বলতে চাই, যেমন আমি এতক্ষণ ধরে 4টি গ্রামাটিক্যাল রুল নিয়ে আলোচনা করেছি, এখন আমি যদি এটাকে ফিনিশিং দিতে চাই অথবা ফিনিশ করতে চাই, তখন আমরা বলবো কি, যে সবশেষে আমি বলতে চাই তোমরা ভালোভাবে পড়ো, রাইট? এরকম কথাই তো আমি বলি। সো ওই যে সবশেষে এটা কইরো বা এইরকম আমি বলতে চাচ্ছি, যে সর্বশেষে কথাটিটাকে আমরা অ্যাবভ অল কথাটি বলতে পারি। অথবা আমরা অনেকগুলো টপিকস আলোচনা করে এটাও বলতে পারি যে সবার উপরে কিন্তু এই জিনিসটা, অনেক কথা বললাম যে ঠিক আছে সবকিছুই, কিন্তু তার উপরে একটা বিষয় আছে, এই বিষয়টা হলো এরকম। সো ওই সকল কথার ক্ষেত্রে আমরা অ্যাবভ অল ব্যবহার করতে পারি। যেমন দেখা এখানে দেওয়া হচ্ছে, সামগ্রিক কোনো কিছুকে প্রাধান্য দিতে গেলে এই লিঙ্কারটি ব্যবহার হয়। ঠিক আছে, এখন দেখো এই লিঙ্কারটি ব্যবহার করার ক্ষেত্রে কি কি উদাহরণ আছে।
Above all, he was a very honest man. তারপর দেখো, there was a remarkable turn out in the last preliminary education. Above all, people enjoyed the election as a celebration. পরবর্তী দুটি সেন্টেন্স আমি তোমাদের এক্সারসাইজ দিয়ে দিয়েছি, তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো আজকে ক্লাসটি পর্যন্ত ছিল। সো আই হোপ দ্যাট I have been able to explain all the rules in detail. So if you learned something new today, then please hit the like button and share my classes to all the students around you. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of our activities. So that's all for today. I will come to you with another video on sentence connectors. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.